হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের বেশ কিছু পশু পাখি ডাক শোনাবো, সেজন্য আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমি আপনাদের প্রথমে শোনাবো বাঘের ডাক। আপনাদের বন জঙ্গলে যাওয়া লাগবে না বাঘের ডাক শোনার জন্য। এখন বাঘের ডাক শুনবেন আমার কাছ থেকে এখানেই। এত টাকা খরচ করে দরকারটা কি? বন জঙ্গলে যাইবেন, বাঘে খাইবো না ধরবো, পরে একটা ব্যাপার সেবার আছে, তাই না? তো দরকারটা কি আমার কাছ থেকে শুনেন না। শোনা গেল বাঘের ডাক। তো আজকে আশা করি আপনাদের বন জঙ্গলে যাওয়া লাগবে না। আজকে এখন শুনবেন আপনারা ঘুঘুরের ডাক। এখন শুনবেন ঐতিহাসিক ঘোড়ার ডাক। একটা পাগলা ঘোড়া যখন খেপে যায়, মানে খেপেই যায়, যখন থামেই না, তখন তার অনুভূতি কেমন জাগে, এখন আপনাদেরকে আমি সেটা এখন শোনাবো। এখন শুনবেন যে কাকের ডাক। কাক যখন লুপ সামলাতে পারে না, কখন? যখন দেখে রাস্তা কিছু পড়ে আছে, বা বাসার আন্টিরা কিছু বা ভাবিরা কিছু রান্না করতেছে, তার ওই যে পরিত্যক্ত কিছু পড়ে থাকে, সেগুলো দেখলে যখন লুপ সামলাতে পারে না, তখন তারা কেমন করে সেটা আপনাদেরকে এখন শোনাবো। একটা বাচ্চা কুকুর যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, তখন আরেকটি মেয়ে বাচ্চা কুকুর দেখলে তখন তাদের মনের ভিতরে ফিলিংসটা, অনুভূতিটা কেমন জাগে, কখন তাদের মনে চিনচিন করে না ধুপু ধুপু করে, বা কীরকম প্রেমের ফিলিং জাগে, সেটা আপনাদেরকে এখন আমি আপনাদেরকে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমরা অবশ্যই বেশ কিছু পশু পাখি ডাক নিয়ে হাজির হব, তো সেই জন্য আমাদের সাথে থাকুন।